আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা একটি গেমিং কিবোর্ড নিয়ে আলোচনা করব। বর্তমান সময়ে গেমিং প্রোডাক্টের দাম অনেক বেশি, সেই কারণে আমরা অনেকেই গেমিং প্রোডাক্টগুলোকে কিনতে পারছি না। সো বেসিক্যালি আজকের ভিডিওতে আমরা একটি বাজেট মেকানিক্যাল কিবোর্ড নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। মেকানিক্যাল কিবোর্ড ইউজ করার অনেকেরই স্বপ্ন থাকে, বাট সাধ্যের মধ্যে না হয় অনেকেই আমরা ইউজ করতে পারি না। সো বেসিক্যালি আজকে আমরা 3000 টাকার আশেপাশে একটি মেকানিক্যাল কিবোর্ড দেখব। এই কিবোর্ডটির পারফরমেন্স এবং কিবোর্ডটিতে কি কি ফিচার থাকছে সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো যদি আপনার বাজেট 3000 টাকার আশেপাশে হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। সো চলুন শুরু করা যাক। আজকের ভিডিওতে আমরা যে কিবোর্ডটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে স্ট্রাইকমি GK987G 8GB গেমিং মেকানিক্যাল কিবোর্ড। GK একটা সিরিজ যেখানে অনেকগুলো মেকানিক্যাল কিবোর্ড তারা শেয়ার করে বাজেটের মধ্যে, এবং আরো একটি সিরিজ আছে যেটি হচ্ছে KB। সো GK987G এই কিবোর্ডটি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, সে কারণে আমি কিবোর্ডটিকে চুজ করেছি। আর এই কিবোর্ডটি বাজেট ফ্রেন্ডলি হওয়ার সাথে সাথে প্রায় অনেক ধরনের ফিচার আপনাকে অফার করছে। তো আমরা এই ফিচারগুলো সম্পর্কে ফার্স্টে জেনে নিই। এই কিবোর্ডটিতে 96টি কি থাকছে, যে কিগুলো আপনারা চাইলে চেঞ্জও করতে পারবেন। যদি কোনো কি নষ্ট হয়ে যায় তাহলে সেটাকে খুলে আবার অন্য আরেকটি কি সেখানে অ্যাড করতে পারবেন। তো কিবোর্ডটি ফার্স্টে আমরা আনবক্সিং করি। সো আনবক্সিং করার ক্ষেত্রে আমরা ভিতরে কোনো ধরনের এক্সট্রা কি পাইনি, শুধু 1 থেকে 2টি কি দেওয়া আছে ভিতরে, যেগুলো আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। এছাড়া আরো অন্যান্য যে কিগুলো থাকছে সেগুলো যদি আপনার নষ্ট হয়ে যায় তাহলে সেগুলো আপনাকে আলাদাভাবে কিনে নিয়ে ইউজ করতে হবে। তো 3000 টাকায় একটি মেকানিক্যাল পারচেস করলে আপনি এর থেকে বেশি ফিচার পাবেন না। আর এখানে কিছু ইউজার ম্যানুয়াল আছে, আর আমি যেখান থেকে কিবোর্ডটি বাই করেছি সেটির একটি ডকুমেন্ট দেওয়া আছে এখানে। সো বেসিক্যালি এই হচ্ছে আমাদের কিবোর্ড, এছাড়া আর কোনো কিছু নেই কিবোর্ডের ভিতরে। তো ফার্স্টে আমি আপনাদেরকে এই কিবোর্ডটির কিছু ফিচার দেখাই। যেমন এখানে প্রথমে আমরা 8GBর যে ফিচারটি আছে সেটি দেখি। এই কিগুলো প্রেস করে 8GB লাইট চেঞ্জ করতে পারবেন। একটা কি হচ্ছে FN, আর আরেকটা হচ্ছে আপনার /:। এই দুইটি বাটন একসাথে প্রেস করলে আপনার কিগুলার স্টাইল চেঞ্জ হবে, এক এক সময় এক এক স্টাইল হবে, আপনি ইচ্ছা মতো স্টাইল চেঞ্জ করতে পারবেন। আর FN চেপে P প্রেস করলে আপনার কালার চেঞ্জ হবে, মানে আপনি যে স্টাইলটা আছে সেই স্টাইলের মধ্যেই কালার এক এক করে চেঞ্জ হবে। সো এরকম ভাবে আপনি কালার চেঞ্জিং করতে পারবেন। আর উপরের সাইডে দেখতে পাচ্ছেন একটা ভলিউমের মতো একটা আইকন দেওয়া আছে। এই বাটনটির সাহায্যে আপনারা ভলিউম কন্ট্রোল করতে পারবেন, মানে এটার সাহায্যে আপনি আপনার পিসির ভলিউম কন্ট্রোল করতে পারবেন। আর এটাকে যদি আপনি প্রেস করেন তাহলে আপনি ভিডিও পজ করতে পারবেন এবং রিজুম করতে পারবেন। সো এই হচ্ছে বেসিক ফিচার। আর কিগুলা যখন আপনি চেঞ্জ করবেন তখন কিন্তু দেখতে অনেক বেশি কুল লাগে। এছাড়া আপনি FN চাপার পর অ্যারো কি এর সাহায্যে আপনার 8GBর যে অ্যানিমেশন হয় সেই অ্যানিমেশন গুলোকেও স্লো কিংবা ফাস্ট করতে পারবেন। সো বেসিক্যালি যারা 8GB কিবোর্ড খুঁজছেন তাদের জন্য এই কিবোর্ড অনেক বেশি আইডিয়াল একটা চয়েস হবে 3000 টাকার মধ্যে। এছাড়া এই কিবোর্ডের কিগুলা অনেক বেশি ক্লিকি, যার ফলে আপনার ফিঙ্গারের অল্প টাচেই বাটনে ক্লিক হয়ে যায়, যেটা অনেক বেশি ভালো। অনেক সময় আমরা কিবোর্ড ইউজ করি তখন কিন্তু ঠিকভাবে প্রেস হয় না, অনেক ক্ষেত্রে 2বার প্রেস করতে হয়। বাট এই কিবোর্ডটিতে আপনি একবার প্রেস করলেই সেটা সরাসরি ইনপুট হিসেবে চলে আসে। আর বেসিক্যালি মেইন যে ফ্যাক্টর কিংবা মেইন যে ফিচারটি সেটি হচ্ছে যে এটার সাহায্যে আপনি গেমিং খুব ভালো করতে পারবেন, বিকজ এই কিবোর্ডটি নেওয়ার মেইন পারপাস হচ্ছে গেমিং করা। সো গেমিং করার ক্ষেত্রে আমরা অনেক সময় আমাদের কিবোর্ডের বাটন প্রেস হয় না, যার ফলে অনেক ক্ষেত্রেই প্রবলেম ফেস করতে হয়। তো সেই প্রবলেমগুলো যাতে আমাদেরকে ফেস করতে না হয় ফিউচারে গিয়ে, তো সেই জন্য আমরা এই গেমিং কিবোর্ডটিকে ইউজ করছি। তো এখন পর্যন্ত কাজ করার ক্ষেত্রে আমি কোনো ধরনের প্রবলেম ফেস করিনি, এবং গেমিং করার ক্ষেত্রেও কোনো ধরনের প্রবলেম ফেস করিনি। সো আমার মতে এটি একটি ভালো চয়েস হতে পারে আপনাদের জন্য যদি আপনারা কেউ মেকানিক্যাল গেমিং কিবোর্ড কিনতে চান। আর এটির প্রাইস অ্যারাউন্ড 3000 টাকার আশেপাশে আপনারা যে কোনো অনলাইন শপ থেকে কিনতে পারবেন কিংবা অফলাইনেও কিনতে পারবেন। আর এই কিবোর্ডটির সাথে অফিসিয়াল 1 বছরের ওয়ারেন্টিও আপনারা পাবেন। সো বেসিক্যালি আমার কাছে এই কিবোর্ডটি 3000 টাকার মধ্যে একটা ভালো চয়েস মনে হয়েছে। সো আপনাদের বাজেট যদি এরকম 3000 টাকার আশেপাশে হয়ে থাকে তাহলে আপনারা এই কিবোর্ডটিকে ট্রাই করতে পারেন। অনেক সময় আপনারা কম্বো দেখতে পান হচ্ছে 2500 কিংবা 3500 টাকার মধ্যে অনেকগুলো কম্বো থাকে, যেখানে কিবোর্ড, মাউস কিংবা হেডফোন এই সকল জিনিস দেওয়া থাকে। তো সেগুলো কেনার থেকে আপনি একটা মেকানিক্যাল কিবোর্ড ইউজ করে দেখেন, সেখানে আপনি অনেক ভালো পারফরমেন্স পাবেন। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি আপনারা নেক্সটে কোনো গেমিং প্রোডাক্ট রিলেটেড ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আর আমি একটু ব্যস্ত থাকার কারণে রেগুলার ভিডিও দিতে পারছি না। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। আপনারা যদি এরকম ভিডিও আরো নেক্সটে দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।